পুরুষ মানুষ একটা কাজ করলেই কিন্তু হের কাজের হিসাব হয়, মহিলা মানুষ সারাদিন কাজ করলেও কিন্তু কাজের হিসাব হয় না। আমরা যখন রাত্রে ঘুমাতে যাই সকালে টেনশন থাকে সকালে কী রান্না করবো, সকালে খাওয়ার পরে কিন্তু আবার দুপুরে টেনশন দুপুরে কী রান্না করবো। আজকে সকালে উঠেই পরোটা বানাইছিলাম, অনেকদিন যাবত পরোটা বানাই না, তো পরোটা বানাইলাম, পরোটা খাইলাম। তারপরে হলো দুপুরের আয়োজন করলাম, এর মধ্যে আসছিল সিম ভাজি, সিম আলু টমেটো, তারপরে হলো পেস্তা আলু আর রুই মাছটা আমি আগে ভাজি করে রাখছিলাম। তারপরে এখন আলুটা একটু সিদ্ধ করে নেবো আর কি। আমি হলুদ আর লবণ দিয়ে আলুটা একটু সিদ্ধ করে নিয়েছি। তারপরে আলু যখন সিদ্ধ হয়ে গেছে তখন আমি ফ্রাই প্যান বসাই দিলাম, বসাই এখন আমি সিমটা ভাজি করবো। সিম ভাজি করে তারপর আলু রান্না করবো। তো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে তারপরে আমি দিয়ে দিলাম সিম আলু টমেটো, সাথে একটা ডিম দিলে কিন্তু আমার জামাই অনেক পছন্দ করে। আমি আসলে সিম আগে ভাজি করতাম না, ইদানিং হের অনেক পছন্দ হতো, এই কারণে আমি সিম ভাজি করি। তো সিমটি আমার বাসা আগে আসছিল, আজকে 3-4 দিন যাবত সিমটি ফ্রিজে, তো ভাবলাম সিম ভাজি করি আর মাছ দিয়ে আলু দিয়ে রান্না করি। তো আলু দিয়ে 5-7 দিন হয়ে গেছে আনছি, যে তো একদিন রান্না করলে কিন্তু 2 দিন খাইতে পারি। আমার বাসায় ইদানিং আসলে তরকারি খাওয়া হয় না, তরকারি খাওয়া হোক আর না হোক কিন্তু রান্নার কাজটা করতেই হয়। একদিন রান্না করলে 2-3 দিন পাতিলের মতো তরকারি গড়ায় খাওয়া হয় না, কারণ মানুষ কম। এই কারণে ঘরে মানুষ বেশি থাকলে ভালো, কারণ যেটি রান্না করে সবাই কিন্তু অনেক মজা করে খায়। আর অল্প মানুষ হইলে কিন্তু আরো ভালো করে রান্না করলেও খাবারটা তেমন একটা ভালো লাগে না খাইতে একা একা। আমরা যেহেতু কম মানুষ সেই কারণে রান্নাটা একটু বেশি হয়ে যায়, খাওয়া হয় না। তো আমার সিম ভাজিটা আমি ফ্রাই প্যানে নিয়ে নিলাম, নিয়ে তারপরে হলো এই ফ্রাই প্যানের মধ্যে আমি পেস্তাটা রান্না করবো। তো এখানে পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, রসুন বাটা, আদা বাটা, তারপরে হলো জিরা গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে বাকি মশলা হলুদের গুঁড়া, তারপরে গিয়ে মরিচের গুঁড়া দিয়ে একটু কষাই নেবো। কষাই আমি আলুটি দিয়ে দেবো। এখন কিন্তু বাহিরে অনেক গরম, 8টার পরে কিন্তু আমার রান্নাঘরে আর ঢুকা যায় না, কারণ 8টার পর থেকে কিন্তু রোদের তাপটা সবটাই আমার রান্নাঘরে লাগে। তো এই কারণে আমি চেষ্টা করি সকালে নাস্তা খাওয়ার পরেই কিন্তু রান্নাটা করতে আর কি, যাতে গরমটা বেশি না লাগে। আর রান্নাঘরে ঢুকলে মনে হয় যে গোসল করে এসছি, এরকম ঘাম হয়, এত গরমের তাপ। এখন আসলে শীত সিজন হইলেও শীত তেমন লাগে না, বাইরে কিন্তু প্রচুর গরম। তো এই কারণে আমি রান্নাটা একটু তাড়াহুড়া করে করি, যাতে বেশি গরমটা না লাগে। আমার ভাত হয়ে গেছে, সিম ভাজিও মোটামুটি শেষ পর্যায়ে, এখন আলুটাও মোটামুটি শেষ পর্যায়ে। আমি আলুটা কষাইয়া তারপরে জল দিয়ে দিয়েছিলাম, জল দেওয়ার আধা ঘন্টা পরে আমি ডাকনা উড়িয়ে দেখছিলাম, দেখি মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি একটু নাড়াচাড়া দিলাম, দিয়ে তারপরে যে কটা মাছ ছিল মাছটি দিয়ে দিলাম, দিয়ে আমি আরো 10 মিনিটের মতো ডাইকা রাখছিলাম। ডাইকা রাখার পর তারপরে এসে একটু নাড়াচাড়া দিয়ে দেখলাম আলু সিদ্ধ হয়েছে নি। তো দিয়ে মাশাআল্লাহ আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আলুটা রান্না করতে আমার প্রায় আধা ঘন্টার বেশি সময় লাগছে। আর এই আলুর মধ্যে কিন্তু অনেক জল দিতে হয়, না হলে কিন্তু মানে চাকা চাকা হয়ে যায়, কি খাইতে তেমনটা ভালো লাগে না। তো এখানে আমি পানি একটু বেশি করে দিয়ে দিচ্ছিলাম, তাতে সমান সমান হয়ে যায়। তো এখন জলটা কিন্তু আলুর সমান হয়ে গেছে। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, তাপে কিন্তু আরো জলটা কমে যাবো। তো এদিক দিয়ে আমার সিম ভাজিও হয়ে গেছে। আজকে রান্নাটা আর বেশি কিছু করবো না, এই সিম ভাজি আর পেস্তা আলু, জানি না এটা কে কি নামে চিনি, আমরা পেস্তা আলু নামে চিনি, এক এক জায়গায় আসলে এক এক